ওয়েলকাম মাই চ্যানেল। আজকে আমি বিফ তেহারি রান্না করব। চলুন যে রান্না করে নেই। আমি তেহারির জন্য এখানে হাফ কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। 500 গ্রাম গরুর মাংস আছে এখানে। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। 1 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। গোলমরিচ দিয়েছি হাফ টিস্পুনের কম, জয়ফল জয়ত্রী হাফ টিস্পুন, জিরার পেস্ট 1 টিস্পুন, দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, দুইটা এলাচ, হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ তেল দিব। এখন এটাকে খুব ভালো করে মেখে বসিয়ে দেব। আমার মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। আমি এটা একটু হয়ে আসলে তারপরে এর মধ্যে আলু দিয়ে দেব। আর এটা তেহারি দেখে আমি একটু ছোট ছোট করে মাংসটা কেটে দিয়েছি। ফিরে আসছি আধা ঘন্টা পর। আমার আধা ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে 3টা আলু কেটে দিয়েছি ছোট সাইজ করে, এরকম সাইজ করে। এখন এটাকে আমি আবার ঢেকে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে আসছি। আমি এখন মাংসটার মধ্যে পোলার চাল দিয়ে দিব। আমি এখানে 300 গ্রাম পোলার চাল দিচ্ছি। চালগুলো দেওয়া হয়ে গিয়েছে। আমি এটাকে নেড়ে দিব। আমার এখানে আরেকটু পানি লাগবে। আমি এখানে 2 কাপ পানি অ্যাড করব। সরি, আমি আর 2 কাপ পানি এখানে অ্যাড করব। আমি এটা কিন্তু গরম পানি অ্যাড করেছি এখানে। কাঁচামরিচ দিয়ে দেব। এখন এটাকে ঢেকে দেব। আমি এখন আমার পানিটা টেনে এসেছে। আমি এখন এটাকে দমে দিয়ে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে আসছি। আমার তেহারিটা হয়ে গিয়েছে। এটা খুবই মজার হয়েছে খেতে। আমি একটু টেস্ট করে দেখেছিলাম। আর আমি ফার্স্টে যে লবণটা দিয়েছিলাম ওটাতে এটা হয়ে গিয়েছে। আর আমার কোনো নতুন করে লবণ দিতে হয়নি। যাই হোক, আপনারা বাসায় রান্না করে দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ।